হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো তোমরা সবাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আইড় মাছ। আইড় মাছ দিয়ে আলু বেগুন দিয়ে কিভাবে আমি ঝোলটা রান্না করব সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে তোমরা দেখে নিতে পারো। এখানে রান্না করার জন্য যা যা প্রয়োজন আমি সবকিছু রেডি করে নিয়েছি। আমি এখানে মাছ ধুয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া নিয়েছি, এগুলো আমি মেখে নেব। মেখে আমি মাছগুলো একটু ভেজে নেব। যে মেখে নিয়েছি আর আমি মাছের সাইজগুলো একটু মিডিয়াম সাইজেই রেখেছি। এবং আমি এখানে আলু বেগুন দুইটাই কেটে নিয়েছি। এই যে বেগুনগুলা আর আলুগুলো আমি একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এখন মাছগুলো আমি ভেজে নেব। আর আইড় মাছ ভাজার সময় একটু সাবধানে, কারণ মাছ ছিটে আসে, তাই আমি মাছ দিয়ে ঢেকে দিয়েছি। তো মাছটি ভাজা হতে থাকুক, আমি ফাঁকে মশলাটা গুলে নিই। আমি এখানে 2 চামচের মতন ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়া দিব এবং 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব এখানে, এবং স্বাদ মতন লবণ দিয়ে দিব। এখন আমি জল দিয়ে গুলে মশলাটা একটা সাইডে রেখে দেব। এই যে এদিকে আমার মাছগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াই আবার বসিয়ে দিব এবং তেলও দিয়ে দিয়েছি। এখন আমি আলুটা একটু ভেজে নেব। আর আলু ভাজার সময় আমি একটু লবণ দিয়ে দিব, একটু হলুদ, আর লবণটা সামান্য পরিমাণে। একটু ভেজে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিব। সেম কড়াইতেই আবার আমি বেগুন ভেজে নেব। এরকম ঝোল রান্না করার সময় যদি একটু আলু বেগুন বা যেটা দিয়ে রান্না করে একটু ভেজে নিলে তো খেতে আমার মনে হয় একটু বেশি স্বাদ লাগে। তো এই বেগুন ভাজার সময় আমি সেম একটু হলুদ, একটু লবণ দিয়ে আমি বেগুনটা ভেজে নেব। এখন আমি একটু ঢেকে দিব যাতে বেগুনটা একটু সিদ্ধ হয়ে আসে। আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নিব। এবং সেম এই তেলটার মধ্যে এই যে মেথিটা, এই মেথিটা আমি সম্বার দিয়ে দিলাম এবং আমি গুলে রাখা মশলাটা এখন এখানে দিয়ে দিব। আর মেথি আপনারা বেশি দিতে যাবেন না, আমি যতটুকু দিয়েছি আপনাদের যদি পরিমাণের থেকে বেশি হয় তাহলে আর একটু বেশি দিতে পারেন, কিন্তু বেশি দিতে যাবেন না, তাহলে তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন মশলাটা ভালোভাবে ভাজা ভাজা করে নিই। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা উপরের দিকে উঠে আসছে। তো এখন আমি আলু বেগুনটা দিয়ে দিব, এর মধ্যে ভেজে রেখেছি যে ওটা দিয়ে দিব। এখন ভেজে রাখা মাছগুলোও আমি দিয়ে দিব এর মধ্যে। এবং জল দিয়ে দিব, যতটুকু আপনারা ঝোল রাখতে পছন্দ করেন ওই অনুযায়ী আপনারা জলটা ব্যবহার করবেন। আমি আমার পরিবারের যতটুকু প্রয়োজন ঝোল খাওয়ার জন্য আমি অতটুকু পরিমাণে দিয়ে নিয়েছি, আপনাদেরটা আপনারা বুঝে দিয়ে নেবেন যতটুকু প্রয়োজন। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। এখন পাগ ওঠার অপেক্ষায়। এখন আমি পাগ উঠলে আমি এর মধ্যে জিরা আর কালি জিরা বাটা দিব। এখানে আমি নিয়ে নিয়েছি অল্প একটু জিরা এবং কালি জিরা। এখন আমি এটা বেটে নেব। বেটে নিয়েছি। এখন ওইদিকে আমার ঝোলটাও পাগ উঠছে এবং এটা আমি পাটটা এখানে দিয়ে দিব। দিয়ে আরেকটু পাগ উঠে গেলে আমি এটা নামিয়ে নিব। রেডি হয়ে গেল আমার আইড় মাছের ঝোল। আপনাদের যদি এরকম ভাবে ভালো লাগে তাহলে ট্রাই করতে পারেন।
খেতে ভালোই লাগে অন্যরকম, কিন্তু হ্যাঁ, জিরা আর কালি জিরা বাটাটা অবশ্যই দিবেন, তাহলে একটু রান্নার মধ্যে অন্যরকম একটা টেস্ট আসে। তো হয়ে গেছে, আর লবণটা অবশ্যই একটু নামানোর আগে টেস্ট করে নেবেন। এই যে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগছে এবং খেতেও খুবই স্বাদ হয়েছিল। তো আমার মতন এরকম ভাবে রান্না করে দেখতে পারো তোমরা।